আসসালামু আলাইকুম। দিস ইজ আনাদার মাই নিউ ভিডিও। আর আমার হাতে রয়েছে একটি বাস্কেটটি নিয়ে বের হয়েছে আমরা একটি জঙ্গলের ভিতরে। দেখা যাক কী কী টয় ভেহিকলস পাওয়া যায়। ওয়াও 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 ওয়াও, বাস্কেটের ভিতরে নিয়ে নিচ্ছি। ওয়াও, দেখা যাক সামনে কী পাওয়া যায়। ওয়াও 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 ওয়াও, ভেহিকেলস। ওয়াও ওয়াও বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ওয়াও ওয়াও, হেলিকপ্টার। ওয়াও ওয়াও ও বন্ধুরা, এখানে রয়েছে অনেকগুলো টয় ভেহিকেলস। ওয়াও, আর এই ভেহিকেলসগুলো রয়েছে মাটি মাখানো মাটি টয়। ওয়াও, আর এগুলোকে আমরা এখন বাস্কেটের ভিতরে ভরে নেব ক্লিনিং করার জন্য। ক্লিন করে দেখতে পাবো এখানে কি ভেহিকেলস রয়েছে এবং কি কালার রয়েছে, তার পুরো ডিটেলস আমার জানতে পারবো বন্ধুরা। ওয়াও, আমাদের বাস্কেটটি প্রায় ভরে গিয়েছে। ওয়াও, এবার চলে যাব আমরা ক্লিনিং স্পটে, দেখা যাক কী কী পাওয়া যায়। লেটস গো। ওয়াও বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ক্লিনিং স্পটে। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে ওয়াটার। ওয়াও, বাট এটাকে বেশি পরিষ্কার মনে হচ্ছে না, তার জন্য এটার পাশে রয়েছে একটি পাম্প। বাহ বন্ধুরা, আর এই পাম্পে আমরা এটাকে ক্লিনিং করব। বাহ বন্ধুরা, ক্লিনিং চলতেছে। ওয়াও ওয়াও ওয়াও, আমরা পেয়ে গিয়েছি স্পাইডারম্যান 2। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ একটি স্পাইডারম্যান 2 ট্রাক। বাবা, এই ট্রাকের সাথে রয়েছে 6টি চাকা বন্ধুরা, খুব চমৎকার একটি কালারফুল একটি ট্রাক। ওয়াও বন্ধুরা, এটা একটা আর্মি ফোর্স কার, দেখতে পাচ্ছ এটার সাথে বিগ বিগ 4টি চাকা রয়েছে, খুব সুন্দর। ওয়াও বন্ধুরা, এরপর আমরা পেয়ে গেছি একটি সেলুন বাস। আর এই সেলুন বাসটি দেখতে খুব চমৎকার, বাট তার একটি চাকা ভেঙে গিয়েছে। ওয়াও, এটাকে আমরা ঠিক করে নিব। ওয়াও ওয়াও বন্ধুরা, হেলিকপ্টার। ওয়াও ওয়াও, দিস ইজ আর্মি হেলিকপ্টার। Wow, this is red color jeep car. Wow, police truck. Wow, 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 military truck. Wow, খুব চমৎকার একটি military truck. Wow, this is lucky car. Wow, wow, this is nice small car. Wow, wow. বন্ধুরা, সবগুলো টয় ভেহিকলসকে ক্লিন করা শেষ। ওয়াও ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কিছু ভেহিকলস মাটি মাখানো ছিল, দেখতে পাচ্ছ খুব চমৎকার কালারের রয়েছিল। আসসালামু আলাইকুম।